এইটা হচ্ছে দিনের প্রথম সূর্যোদয়। ওয়েলকাম টু 6th October 2022। ইটস কি ডে? ইটস থার্সডে। এখন একটু কথা কম হবে, টান বেশি হবে, কারণ অফিস টাইম। কাশফুল এখন নাকি টিকটকে কাশফুল ট্রেন্ড চলতেছে। আজকে আবার সেই মহামান্য দিন। মিরপুর 10 থেকে আই এম গোয়িং টু মাই অফিস। এখন একটু কথা কম হবে, টান বেশি হবে, কারণ অফিস টাইম। এখন ভাদ্র মাস, কুকুর থেকে সাবধান। এই কারণ বাজার, অদূর কারণ বাজার না, কি কই মামা আসতে। এইটা হচ্ছে দিনের প্রথম সূর্যোদয়। ওয়েলকাম টু 6th October 2022। ইটস কি ডে? ইটস থার্সডে। এটা ভিউটা ব্লক করতেছে, এটা এখনো পড়ার সময় আসে নাই। এটা সময় চলে যাচ্ছে, 6:30 বেজে গেছে অলরেডি। লেটস গো। এখন আমি বেরিবাদ না, এখন আমি মিরপুর বেরিবাদ পার হইতে পারি না। ড্যামেট, যেতে হবে তো অনেক দূরে মাই ফ্রেন্ডস। ভিজা আছে, বালি আছে, মানে বাইকের স্কিড করার জন্য যা যা থাকা প্রয়োজন সব এখানে আছে, যার যেটা লাগে। কাশফুল এখন নাকি টিকটকে কাশফুল ট্রেন্ড চলতেছে। বলবো বাসায়, আমি জানি না।
বাবা, এ তো পুরাই বন বন।